এটা মূলত R15 ব্যবহার করে থাকে। সো ইয়ামাহার যে সার্ভিস ইঞ্জিনিয়ার রয়েছে তার পরামর্শে আমি আমার এই ইয়ামাহা FZS ভার্সন 2 ডাবল ডিস্ক বাইকটিতে এটি এর আগের বারও ইউজ করেছিলাম, আর এবারও চেঞ্জ করছি 3000 কিলোমিটার চালানোর পর। খুবই অসাধারণ পারফরমেন্স পাচ্ছি এই ইয়ামাহালুব যে রেসিং ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটি রয়েছে এটিতে। লিটল ট্রাভেলার তামিম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। যদি ভালো পারফরমেন্স পাওয়ার চেষ্টা থাকে তাহলে অবশ্যই এই ইঞ্জিন অয়েলটি ব্যবহার করে দেখতে পারেন। আমি ব্যবহার করেছি, আর এই যে কন্টিনিউয়াসলি আমি এটি এখন ব্যবহার করছি। বিশেষ করে সাউন্ডটা খুব স্মুথ পাওয়া যায়, আর রাইড করেও খুব মজা পাওয়া যায়, কারণ ইঞ্জিন হিটটা খুব কম হয়। আসসালামু আলাইকুম। এখন যে ইঞ্জিন অয়েলটা দেখছি এটা হচ্ছে ইয়ামাহা রেসিং ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। এটা মূলত R15 ব্যবহার করে থাকে। সো ইয়ামাহার যে সার্ভিস ইঞ্জিনিয়ার রয়েছে তার পরামর্শে আমি আমার এই ইয়ামাহা FZS ভার্সন 2 ডাবল ডিস্ক বাইকটিতে এটি এর আগের বারও ইউজ করেছিলাম, আর এবারও চেঞ্জ করছি 3000 কিলোমিটার চালানোর পর। খুবই অসাধারণ পারফরমেন্স পাচ্ছি এই ইয়ামাহালুব যে রেসিং ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটি রয়েছে এটিতে। সো আজকেও আমি এই ইঞ্জিন অয়েলটি ইউজ করব। তবে ইঞ্জিন অয়েলটির সাথে সাথে আমি প্রতি চেঞ্জ করার সময় ফিল্টারটি চেঞ্জ করে নিয়ে, এতে করে ইঞ্জিনের পারফরমেন্স ভালো পাওয়া যায় এবং ইঞ্জিন খুব কম হিট হয়। যদি ভালো পারফরমেন্স পাওয়ার চেষ্টা থাকে তাহলে অবশ্যই এই ইঞ্জিন অয়েলটি ব্যবহার করে দেখতে পারেন। আমি ব্যবহার করেছি, আর এই যে কন্টিনিউয়াসলি আমি এটি এখন ব্যবহার করছি। বিশেষ করে সাউন্ডটা খুব স্মুথ পাওয়া যায়, রাইড করেও খুব মজা পাওয়া যায়, কারণ ইঞ্জিন হিটটা খুব কম হয়। ইঞ্জিন অয়েলটি ভরা শেষ হলো। সো ভিউয়ার্স, যারা বাইকের ভালো পারফরমেন্স পেতে চান অবশ্যই অরিজিনাল ইঞ্জিন অয়েল ইউজ করবেন। আর অরিজিনাল ইঞ্জিন অয়েলের জন্য ইয়ামাহার যে শোরুম রয়েছে সেখান থেকে চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলটি কেনার জন্য। আর এই ইয়ামাহালুব রেসিং যে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটি রয়েছে এটি ব্যবহার করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর লিটল ট্রাভেলার তানিমের সাথেই থাকুন।